Welcome to SB Production Kolkata. শিল্প বিপ্লব হয়ে গেছে পাশ্চাত্যে হুহু করে মিলের শাড়ি ছড়িয়ে পড়েছে পরাধীন ভারতবর্ষের আনাচে কানাচে পরাধীন ভারতবর্ষের বস্ত্র বয়ন শিল্পীরা এবং বস্ত্রশিল্প সাংঘাতিকভাবে মার খাচ্ছে মানুষের কণ্ঠে তখন একটাই গান মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই দিন দুখিনী মাঝে মোদের এর বেশি আর সাধ্য নাই মায়ের দেওয়া মোটা কাপড় বলতেই মনে পড়ে হ্যান্ডলুম বা বাংলার তাঁতের শাড়ির কথা এসবি প্রোডাকশন কলকাতা চ্যানেলটিকে নিয়মিত দেখতে হলে সাবস্ক্রাইব করুন সবার জন্য তারপর পাশে আসবে বেল আইকন সেই বেল আইকনটাকে আপনি তারপরে স্পর্শ করুন আর তার সাথে সাথেই আপনি হয়ে গেলেন এসবি প্রোডাকশন কলকাতার একজন সদস্য বিশ্বায়নের দৌলতে আজ হয়তো বাংলা তাঁতের শাড়ি কিছুটা পিছিয়ে পড়লেও বাংলা তাঁতের শাড়ি আছে বাংলার তাঁতের শাড়িতেই বিশ্বায়নের দৌলতে যতই বিভিন্ন মিলের কাপড় সিল্কের শাড়ি কিংবা শিফন বাজারকে গ্রাস করুক না কেন সেই বাংলার তাঁতিদের হাতের কদর আর আদর লেগে থাকে বাংলার তাঁতের শাড়িতে যতই বাঙালি ললনা জিন্সে টপে সারাদিন কলকাতা মহানগর শাসন করুন না কেন মহাষ্টমীর সকালবেলা মানেই কিন্তু ডুরেল পাড় আর হলদে তাঁতের শাড়ি সরস্বতী পুজোর সকাল মানেই হলদে কোনো এক তাঁতের শাড়ি পরে বাঙালি ললনাকে হেঁটে যেতেই হবে রাস্তা দিয়ে জেনারেশন ওয়াই সেদিনের জন্য কিন্তু টিপিক্যাল বঙ্গ সুন্দরী আর এই তাঁতের শাড়ি বলতেই মনে পড়ে নদিয়া জেলার শান্তিপুরের ফুলিয়ার কথা তাঁত শিল্পের অন্যতম আতুর ঘর যেখানে প্রত্যেকটা ঘরে ঘরে তাঁতি বসে আছে তার আদর এবং তার কদর মিশিয়ে তাঁতের শাড়িটি বানানোর জন্য যা হয়তো খানিকক্ষণ বাদেই উঠবে আপনার শরীরে আপনার গায়ে তাঁত এখানে শুধু একটা কাজ নয় তাঁত এখানে একটা শিল্প বিশ্বায়নের হাত ধরে আজ এক অদ্ভুত গ্লোবালাইজেশনের হাত ধরে হয়তো সেই তাঁতের শাড়িতে অনেক রকম আধুনিকতার ছোঁয়া লেগেছে কিন্তু হ্যান্ডলুম আছে আজও হ্যান্ডলুমেই আজও সেই খটখট শব্দ মাকুর হয় আর আজও সেই ছন্দে ছন্দে সেই মাকুবন্ধনে একের পর এক সুতো জোড়া লেগে হয়ে ওঠে এক অদ্ভুত নকশিকাঁথা হয়ে ওঠে উড়ন্ত আঁচল আসুন এসবি প্রোডাকশন কলকাতার পক্ষ থেকে ফুলিয়ার সেই উড়ন্ত আঁচল তৈরির এক অদ্ভুত কারিগর নামা আপনাদের জন্য
আমি এখান থেকে সুতোটাকে গুছিয়ে গুছিয়ে একটা জায়গায় নিয়ে যাচ্ছে, এই এখান থেকে নিয়ে গিয়ে ওইখানে নিয়ে যাচ্ছে। কমে হইলে লুঙ্গি সুতো হবে, তার কমে হইলে এটাকে ডুবিয়ে দিলাম আর রং কখনো কাটবে না। আচ্ছা, পুরোটাকে
হ্যাঁ।